দিছি আমি ইয়া রঙ্গমার দিছো আমাদের কাছে সন্ধ্যায় একটা গোপন সংবাদ আছে যে একটা গাড়ি করে আগরতলা থেকে বেশ কিছু মাদকদ্রব্য স্কপ কফ সিরাপ বিশালগড়ের দিকে আসছে। সেই সংবাদের ভিত্তিতে আমার বিশালগড় থানার ফুল অফিসার্স টিম আমরা প্রায় 15 কিলোমিটার একটা গাড়িকে চেস করার পর গাড়িটাকে আমরা ডিটেন করি। তো সে তখন বিশালগড়ি জাঙ্গালিয়ার কাছে গাড়িটাকে আমরা ডিটেন করতে সক্ষম হই এবং ওই গাড়িটার থেকে 3টে কার্টুনে 460 পিস স্কপ 480 পিস স্কপ ছিল এবং আমরা একটা গাড়িকেও ডিটেন করেছি যে গাড়িটা ক্যারি করতেছিল এবং ড্রাইভার বা পসেসর যার কাছ থেকে আমরা মাদকদ্রব্যটি পেয়েছি সেইগুলোগুলো আমরা সিজ করি। ওর নাম বিজয় দাস বৈষ্ণব। কোন জায়গা বাড়ি? বাড়ি জাঙ্গালিয়া আমবাগান।